সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা মোটামুটি ভালো আছি। তো যে বৃষ্টির ভাব, ভালো আছি আবার ভালো থাকিও না, মানে এরকম বৃষ্টি কাদায় মানে বেরোনো যায় না কোনো দিকে। দেখতে পারতেছেন তো কিরকম বৃষ্টি, বৃষ্টি সারাটা দিন একটানা বৃষ্টি একবারে, মানে একটুর জন্য থামাথামি নাই। মানে চকে আমাদের জলই আসলো না, ধরতে গেলে শেষ হয়ে গেছিলো, ওরা তো সবাই জানেনি। তো আপনাদের একটু মানে বৃষ্টিতে কত জল হয়েছে আপনাদের একটু দেখাবো, মানে আপনাদের সাথে একটু শেয়ার করবো কত জল হয়েছে। মানে বৃষ্টির কথা আর কি কমু, যে বৃষ্টির অবস্থা ওই দেখেন। আবার আমার মনে হয় বর্ষা হয়ে যাইব, মানে যে তুলনার এই যে দেখেন কি অবস্থা, মানে যে তুলনার বৃষ্টির ভাব বর্ষা হয়ে যাইব। তো আমার সাথে থাকেন একটু, তো বৃষ্টির ভিডিও দেখেন কেমন লাগে, আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু বৃষ্টির ভিডিও, তো বৃষ্টির ভিডিওটা আমার কাছে অনেক ফেভারেট। মানে বৃষ্টি হইলে আমি এখন ভিডিও করি, নিচে আসি তার জন্য না, ভিডিও করি দেখে। তো আগেও আমি মানে নিচে আসতাম, মানে বৃষ্টি আসলে ছাতা নিয়ে একটু হাঁটাহাঁটি করতাম, ঘোরাঘুরি করতাম, ভালো লাগতো। মানে বৃষ্টির ভিডিওটা অন্যরকম একটু, মানে একটা বৃষ্টির ভিডিওর মধ্যে মানে একজন একটা মায়াবী মানে মুহূর্ত একটা জড়িয়ে রয়েছে। তো এইরকম, তো বৃষ্টিটা একটু দেখেন, মানে দেখে উপভোগ করেন কীরকম বৃষ্টি ভিডিও দেখাই। তো দেখে আশা করি মনে হয় ভালো লাগবে। তো আমরা কথা না বাড়িয়ে বৃষ্টি ভিডিও দেখাই আপনাদের। তাও মনে হয় একটু বৃষ্টি কমছে, এই দেখেন কি অবস্থা। বৃষ্টি এদিক দেখেন জল আসলো না, একদম হালকা, এই যে জল দেখে বোঝা যাইতেছে। আর হইলো বড় মা তো ওই ক্ষেত পরিষ্কার করতেছে, পরিষ্কার করার পর শেষই এবার শুকনার মধ্যে পরিষ্কার করছে, হালকা কেতার মধ্যে। তো দেখেন কত জল হয়ে গেছে, মানে জল এত বাড়ছে এটা বলার বাইরে। ওই যে আমাদের হাঁসছে তো অনেক খুশি। এত সময় অনেক বৃষ্টি হইলো, মানে সত্যি কথা বলতে আমি বেরোনোর সাহস পাই না এত সময়, মানে এত বৃষ্টি আর এত বাতাস। তো আমি যে বেরোমো, আমি একা, তো আমার বেরোইতেই ভয় করছে। তার জন্য আমি বেরিয়ে আপনাদের দেখাইতে পারি নাই, যেহেতু মানে আর চকের মধ্যে তো আমাদের বাড়ি চকের মাঝখানে তো জানেন তো। আর এমনি একটু ভয় করে, মানে এত বৃষ্টির মধ্যে আবার যদি বাস করে চিলকায়, তো তার জন্য আর কি বেরোনোর সাহস পাই নাই। দেখেন একটু চিলকানি কম, তো বাস করতেছে না, তার জন্য বেরোইলাম। কারণ বাস করতে সব ভয় করে, মানে সবারই তো একটা মরণের ভয় আছে। কেউ যদি নাও ভয় পায়, তাও মরণ দেখে সবাই ভয় পায়। মানে মরণের ভয়টা সবারই মানে জীব জন্তু সবার কাছেই মরণের ভয়টা আছে। তো আবার মনে হয় বর্ষা হবে, দেখে বোঝা যাইতেছে। তো বৃষ্টির মধ্যে কিছু একটা হইলে হয়তো মজা লাগতো খাওয়ার কিছু। তো দোকান মনে হয় বন্ধ, যে বৃষ্টি হইলো, সারাদিন বৃষ্টি। তো চলেন একটু হাঁটাহাঁটি করি। আর ওই যে তারের মধ্যে অনেকগুলা বাবুই পাখি উড়তে আছে অনেকগুলা, আর ওই যে বৈশা উড়িছে। আর ওই যে অনেক বড় কিন্তু সাপটা আমি দেখতে পাই নাই, এই তার জন্যই বেরোই না আমি ভয় পেয়েছি সত্যি। এই যে জায়গা আসছিল সাপটা, এই জায়গা আসছিল, তা চেলে গেল। আমার মনে হয় এই পাশে আসছিল, এই পাশ থেকে আমি দেখতে পাই নাই, ভয় পেয়ে গেছি। তাড়াতাড়ি করে চলে ওই যে ওই জায়গায় মাথা দেখতে পাচ্ছেন নাকি বলতে পারলাম না। এই তার জন্য বৃষ্টির মধ্যে বেরোয় না। এই সাপ হলো বড় এর আগে একবার তখন হলো ভিডিও করি না, তখন হলো একটা সাপ মানে একদম আমার পায়ের নিচে, আমি বলতেই পারলাম না, শুয়ে রয়েছে। মানে আমার মনে হয় ঘুমাচ্ছিল সাপটায়, তাই ওইটাও যায় নাই। তো যখন কিনা আমি পাড়া দিমু, তখন খালি শুষায় মানে শুষি বেঞ্চে, খালি ফুপড়ি বেঞ্চে গোকুর সাপ মনে হয়। খালি আমি তো দেখে লাভ দিয়ে সরে গেছি গে, ওইটাই খালি চালিয়ে খালি গেল গা।
আমি দেখে মানে অনেক ভয় পাইছি যে আজকে ঘাসের মধ্যে তো দেখা যায় না, শুয়ে থাকলো ওই যে, তার জন্য আমি কোনো দিকে যাই না বৃষ্টির মধ্যে। তো এই দিক দিয়ে চলতে গেলে আসলে কি সাবধানে চলা লাগবে, সাপ টাপ থাকে, সাপে হইলো ব্যাং ধরতে আসে, মানে দাঁড়ের সাপ আছে, গোকুর সাপ আছে। তো রাস্তাঘাটে আসার কথা না, যখনই এই যে বৃষ্টি নামে তখন এই যে ব্যাং পাড়ে ওঠে, তো পাড়ে উঠলে পরে তখন হলো ব্যাং ধরতে আসে। আর সাপও তো ইচ্ছা করে কামড় দিতে চায় না, হয়তো বিপদে পড়ে দেয়, আর তো আমার কোনো কিছু মনে করে দেয়। তো চলেন একটু দক্ষিণ বাড়ি ওইদিকে যাই। একা একা ভয় করে, মানে ইচ্ছাও করে আপনাদেরকে একটু বৃষ্টি ভিডিও দেখাই, তার জন্য আর কি যাওয়া। তো ভয় ভয় করে, আবার যাইতেও মন চায়। তো ওইদিকে যাইতে চাইছিলাম, ওইদিকে গেলাম না। সত্যি কথা বলতে ভয় করতেছে ওইদিকে গেতে। ওইদিকে একটা চিতা আছে, তো তার জন্য আর ওই দিক দিয়ে গেলাম না। আসলে ওই দিকে গেতে ওই তুরি গেছিলাম, ওই তুরি যাওয়ার পরে মানে শোলটা একটু জাকি জাকি দিল, মানে কেমন জানি লাগলো মনে, তার জন্য আর ওই দিকে গেলাম না, মনে চাইলো না। তো জিল কাইতাছে, চকে না থাকাটাই ভালো, কারণ কারেন্টের খামটে খুমটে আছে। আর হইলো বাতাসও বাড়ছে, এই অনেক বাতাস। এখন আরো বৃষ্টি নামছে। ওইদিকে দেখছেন একদম ঘোলা হয়ে গেছে। আর এই যে পালান সাপ করছি, পালানে দেখেন কত জল, মাজা জল। ওই পালান আর এই পালান মিশে গেছে গা। বর্ষা বলে আবার হইব না, বর্ষার আবার নমুনা দেখাইবেন। তো আজকের ভিডিওটা অনেক কষ্ট করে করলাম, আশা করি আপনাদের ভালো লাগবো। ডরিয়া ডরিয়া অনেক কষ্ট হয়েছে আজকে ভিডিওটা ঘুরতে, অনেক বাতাস। তো আগে একটু ভালোই আসছিল, আগে বৃষ্টিও কম আসছিল, বাতাসও কম আসছিল, এখন আমার বাতাসটা বেশি। ওখান আরো বেশি ভয় করতেছে, কারণ একা একা এই চোখে বাতাসের মধ্যে দেখেন কি বাতাস, চোখে একা একা এই বাতাসের মধ্যে আসছিলাম, ওখানে আরো বেশি ভয় করতেছে। ওই জায়গা যে শোলটা জাকি দিল দেখে আইসা বললাম, মানে একটু ভয় ভয় পাইছি। বৃষ্টিও তো কম না, এবারে চোখে একটা মানুষ হলো, একটু তো ভয় করবি। আর
আর ওই যে মুরগি বারিন্দায় আমি একবার ভিজা গেছি, মোবাইল টোবাইল তো ভিজা গেছে একবারে। মোবাইল কি এখন ভালো থাকবোই নাকি নাকি বই ছাড়িস না অন্ধকার, মোবাইল টোবাইল একবার ভিজা গেছে গা। কি করো আমি তো মাথা আমার দিকে ভিজা গেছিল। জরি জরি অন কিন্তু হলো বিকেল বেলা, মনে হইতেছে রাত হয়ে গেছে। তো দেখি যদি বৃষ্টি কমে তাহলে একটু দোকান যাম, দোকান যাই কিছু হয় না খাওয়া দাওয়া করবো। আর যদি না যাই হারি তো নাই। এ হে জরি নামছে গো, জ্বর উঠে গেছে জ্বর। জরি আইছে খালি ধুমেও বানছে ধুমে। তো কালকে যত বৃষ্টি হলো, তো বৃষ্টি কি অবস্থা হয়েছে কালকে তো দেখাইতে পারি নাই, চলেন আজকে একটু দেখাই। আর আমাকে চক দিয়ে কিন্তু জল আসছিল কত রোগ জানেনি তো, একদম হালকা পাতলা। আর এখন দেখেন ডুবে গেছে গা, নৌকা ডুবে গেছে গা। এই দেন ক্ষেত এনে মারা জল হয়েছে রে। মাপ পানছে কতটুক জল, বাবা এনে জলই আসাল না, একটু জল আসাল। পুকুরে যাবার আগের মতো জল এসে পড়ছে, এত জল হয়ে গেল গা। বাবা পানি তো বাড়বো না, মানে বাইরে গেছে গা কত জল, ওই কাঠ বাগান ভরে গেছে গা। ওই যে জল মনে হয় আবার হইব, সারা রাত বৃষ্টি হয়েছে, চিন্তা করা যায় কত বৃষ্টি হয়েছে। আবার তো বৃষ্টি আইল, আবার বৃষ্টি হয়েছে রে ভাই। দাস উঠে গেছে গা, বাবা রে জল হয়েছে রে, এই বৃষ্টি নেমে গেছে। তোটে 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 জলের তো বাবা রে, বৃষ্টিতে এত জল হয়েছে জীবনে প্রথম দেখলাম আমি। চক টক ডুবে গেছে একবারে। চিন্তা করা যায় কত জল আছে আর কত জল হয়েছে, ওই কাঠ বাগান বাগান সাদা হয়ে গেছে গা। বাবা রে বৃষ্টিতে এত জল।
আবার মনে হয় জল হইব। কালকে তো আপনাদের বৃষ্টি দেখাইছি, তা তো ওই রকম বৃষ্টি দেখাইতে পারি নাই। যে ঝড় মানে রাত্রেবেলা বাবারে, যে রকম ঝড় ওই রকম বৃষ্টি, আমি কইলাম কাম হইছে। এখন দেখেন মানে কালকে কেমন বৃষ্টি হয়েছে, এটা তো তার প্রমাণ পাইলেন। মানে এরকম বৃষ্টি হয়েছে, চোখ টকে ডুবে গেছে গা। ওই যে কাঠ বাগান দেখা যায় সাদা হয়ে রয়েছে, ওই দেখেন তো আবার জলই আসাল না। আবার এই যে ক্ষেত, এই ক্ষেতে জলই আসাল না। সেই ক্ষেতে মনে হয় গির জলের উপর হয়েছে, এই ক্ষেতে বাসা জল হয়েছে। বৃষ্টি কারে কয় বাবা, বৃষ্টি কালকে বৃষ্টিটা কি হয়েছে, আর আজকে কালকে ঝুরি আর বৃষ্টি এবারে। আর এই যে বৃষ্টিতে ও ঘর কি হয়েছে আপনাকে দেখা, একবার বন্যা হয়ে গেছে। এটা জল হইলো ছাদের হইলো মুখ হইলো যাইতে গেছে গা, মানে পাতা পত্তা যাই জইতে বৃষ্টিতে। আর এই যে দেখেন কি অবস্থা, এই যে উড়াক ঘর জল, এই দিনটা খাটের তল দিয়ে জল। এই আপনি বর্মা তোমাকে কইছে ই তা বলো নিচে বহা নাই দিলাম ভিজে তো গা হয়েছে সালা নাকি ই ধানের সালা। একবার বন্যা হয়ে গেছে গা। আরো আসা তাও একটু শুকাইছে, এই ঠাকুর ঘর। মানে কোনো ঘর বাদ নাই। আমি জল দিয়ে হাত পানছি ঘরের ভিতরে। বলো জল আইছে কোন দিয়ে, কত জল। ভালোই তোমাকে নৌকা চালান যাবো ঘরের ভিতরেই। হয় যে পেপ যাইতে গেছে হালকা তো। ওই যে ময়লা কি হয়েছে আটকে গেছে গা, এই যখন জল বেড়ে গেছে গা। আর যে ওই যে তোমার খেয়ে যাওয়া মাজা জল হয়েছে। তো সকালবেলা তো অনেক বৃষ্টি হইলো, বৃষ্টির মধ্যে রান্না করছি ডালের চালের ভাত আর পেঁয়াজ আর মরিচ ডালা। তো খাওয়া দাওয়া করতে বসছি, আমরা খেয়ে নেই। তোমার খাওয়া দেখে জিভ বেরজুল পড়বানছে কি সুন্দর করে। আর কালকে বৃষ্টি হয়েছে, আর আজকে দেখো কি মধ্যে গিরু জল বেজে গেছে বাবা। তুমিও জীবনে প্রথম বৃষ্টি দেখলা? আমিও জীবনে, আমি হলো বাপের জন্মের প্রথম দেখলাম না বাবু। তুমি তুমি তুমিও বাপের জন্মের প্রথম দেখছো এই বৃষ্টি? পান খাও দেখছি, বন্যা 88 বন্যা দেখছো না? কেমন সেরকম? মা কেমন? বাপে কেমন? সেই সাত মোটামুটি তোমার ডেলে ছেলে ভাত সাত নাকি? লবণের নিকে মোটামুটি হয়েছে, লবণ দাও। আনবানছি আমি।
শাস্তি খেয়াল রাখিস না আর এত করে মনে করছি কি যে খুশি হইতে